আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখি পালন ইউটিউব চ্যানেলের নতুন এই ভিডিওতে আপনাকে আরও একবার স্বাগতম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আপনার শখের পাখিগুলো নিশ্চয়ই ভালো আছে। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনি আজ এই ভিডিওতে জানতে পারবেন বাজিগার পাখি কতদিন পর পর ডিম দেয়। ভিডিও শুরু করার আগে সবার কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা পাখি পালন ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এ চ্যানেলে প্রতিনিয়তই পাখি সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। চলুন ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। Sometimes I get so mad, there's no controlling me. My thoughts get so bad, I'm like, I might grab a bat, I don't know my wrath, my blood boils over like, oh God, here go. আমরা যারা নতুন বাজিগার পাখি পালন করছি, আমাদের মনে প্রায় একটি প্রশ্ন ঘুরপাক খায়, সেটি হলো বাজিগার পাখি কতদিন পর পর ডিম দেয়। আর এই প্রশ্নটি আমাদের মনে দুই ভাবের অর্থ নিয়ে আসে। একটি হলো বাজিগার পাখি জোড়া দেওয়ার কতদিন পর ডিম দেয়, অপরটি হলো একবার বাজিগার পাখি ডিম থেকে বাচ্চা হওয়ার কতদিন পর আবার ডিম দেয়। আজ আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আলোচনা করব নতুন একজোড়া বাজিগার পাখি জোড়া দেওয়ার পর কতদিন লাগে ডিম দিতে। বাজিগার পাখি প্রথম জোড়া দেওয়ার পর 15 থেকে 20 দিন সময় লাগে পাখিগুলোর ব্রিডিং করতে, আর ব্রিডিং করার পর 9 থেকে 10 দিনের মধ্যেই এরা প্রথম ডিম পারে। 30 থেকে 40 ঘন্টার মধ্যে অপর ডিমটি পারবে, অর্থাৎ একটি ডিম পারার পর একদিন বাদ দিয়ে অপর ডিমটি পারে। এক কথায় একদিন পর পর বাজিগার পাখি ডিম দেয়। সাধারণত বাজিগার পাখি একদিন পর পর 8 থেকে 4টি ডিম দিয়ে থাকে। অনেক সময় এর থেকে বেশি ডিমও দেয়, আবার অনেক সময় এর থেকে কম ডিমও দিতে পারে। বাজিগার পাখি বছরে 5 থেকে 6 বার ডিম বাচ্চা দেয়, অর্থাৎ একবার ডিম বাচ্চা দেওয়া শুরু করলে এদের থেকে বছরে প্রায় 5 থেকে 6 বার আপনি ডিম বাচ্চা পাওয়ার আশা করতে পারেন। প্রথম ধাপে এরা ডিম দেওয়ার পর প্রায় এদের 2 মাসের বেশি সময় লাগে আবার নতুনভাবে ডিম দিতে। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন এত সময় কেন লাগে আবার ডিম দিতে। আসলে এরা একদিন পর পর ডিম দেয়। যদি মোট 8টি ডিম দেয় তাহলে প্রথম ডিমের বয়স 16 দিন হয়ে যাবে এবং শেষের ডিমের বয়স হবে 1 দিন। আপনি নিশ্চয়ই জানেন বাজিগার পাখির ডিমের বয়স 18 থেকে 19 দিন হলেই এরা ডিম থেকে বাচ্চা হয়। তাহলে বুঝতেই পারছেন প্রথম ডিম থেকে বাচ্চা বের হয় 18 দিন পর, কিন্তু শেষের ডিমের বয়স কেবলমাত্র 2 দিন, অর্থাৎ একদিন পর পর ডিম পাড়ার কারণে একদিন পর পর ডিম থেকে বাচ্চা বের হচ্ছে। আর এই বাচ্চা ওরা শিখতে এবং খাওয়া নিজে থেকে খাওয়া শিখতে পায় 30 থেকে 35 দিন সময় লাগে। আর সবগুলো বাচ্চা বড় করতে বাজিগার পাখির প্রায় 2 মাসেরও বেশি সময় লেগে যায়। তারপর বাজিগার পাখিগুলো নতুনভাবে ডিম পাড়ার জন্য প্রস্তুতি নেয়। একবার ডিম পাড়ার পর বাচ্চা বড় হতে হতে 2 মাসের মতন সময় নেয়। তারপর বাজিগার পাখি আবার ডিম দেয়। এভাবে বছরে প্রায় 5 থেকে 6 বার ডিম বাচ্চা করে থাকে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে বাজিগার পাখি দিয়ে বছরে 6 থেকে 5 বার ডিম বাচ্চা করালে এদের কতটা ক্ষতি হয়। বাজিগার পাখি দিয়ে বারবার ডিম বাচ্চা করানোর ফলে এদের ডিম বাচ্চা করতে বিরক্ত বোধ করে, যার ফলে দেখা যায় বাচ্চাগুলো বড় হওয়ার আগেই বাচ্চাগুলোকে ঠুকিয়ে ঠুকিয়ে মেরে ফেলছে। এমনকি বারবার ডিম বাচ্চা করানোর ফলে মা পাখিটি অধিক সময় হাঁড়িতে বসে থাকে, যার ফলে তার অকাল মৃত্যু হতে পারে। এছাড়াও আরও অনেক ক্ষতি হয়, যা আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। অর্থাৎ কীভাবে বাজিগার পাখি দিয়ে ডিম বাচ্চা করালে বাজিগার পাখির কোনো ক্ষতি হবে না, সে বিষয়ে একটি আমি ভিডিও এর পরবর্তীতে আপলোড করব। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার পরপরই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি থেকে কিছুটা হলে উপকৃত হন তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর পাখি সম্পর্কিত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাখি সম্পর্কিত কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারেন, সে বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন এবং আপনার শখের পাখিগুলোর যত্ন নেবেন। খুদা হাফেজ।